নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে তুলে ধরবো সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আলু মটরশুঁটি দিয়ে ছানার ডালনার রেসিপি। এই জন্য ছানার বড়া আগেই তৈরি করে রেখেছিলাম। এগুলো গরম তেলের মধ্যে অল্প নুন দিয়ে লাল লাল করে ভেজে তুলে রেখে দিচ্ছি। বাকি থাকা তেলে দিয়ে দিলাম সেদ্ধ করে বড় বড় টুকরো করে কেটে রাখা আলু। এতে দিয়ে দেবো নুন আর হলুদ। এবার এটাকে 2 মিনিটের জন্য ভেজে নিচ্ছি। অন্যদিকে ছানার যে বড়াগুলো ভেজে রেখেছি সেগুলো হালকা গরম জলের মধ্যে নুন দিয়ে ভিজিয়ে রাখবো যাতে নরম তৈরি হয়। এবার দিয়ে দিচ্ছি 1 মুঠো মটরশুঁটি। এগুলোকে অল্প একটু ভেজে নিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা জিরে আর হিং। এটাকেও হালকা ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আদা, জিরে, লঙ্কা, টমেটো দিয়ে বানিয়ে রাখা মশলার পেস্ট। তারপরে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, অল্প কয়েক দানা চিনি আর নুন। তারপরে ভিজিয়ে রাখা ছানার বড়াগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো প্রয়োজন মতো জল। গ্রেভি ফুটে উঠলে গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব। তাহলেই সুন্দর রেসিপিটা তৈরি হয়ে যাবে। ভালো লাগলে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব।